নমস্কার, আজকে আবার রাধা কৃষ্ণ ডেয়ারি ফার্মে নতুন একটা ভিডিও করছি। আমাদের দুটো গাইকে কৃমির ওষুধ খাওয়াবো। এখন বিকালবেলা লিভার টনিক খাওয়াচ্ছি, সেটাই দেখিয়ে দেবো লিভার টনিকটা কীভাবে খাওয়ায়। আমরা কৃমির ওষুধ খাওয়ানোর আগে 2 দিন আগে থেকে লিভার টনিক খাওয়াই, 50 গ্রাম করে 100 গ্রাম দুবেলায়। এটা মাপ করে আছে 50 গ্রাম। সকালে 50 গ্রাম, বিকালে 50 গ্রাম দিই। আর এটা ফ্যান জলে ভাত দেওয়া আছে, তার সাথে খোল, গুড় আর ময়দা, এগুলো পাইল করে দেব। আমাদের গরুগুলো ঠান্ডা, কিন্তু ওষুধের গন্ধ পেলে খেতে চায় না, সেই জন্যে এইভাবে মিশিয়ে খাওয়াতে হয়। এটা যেহেতু গুড়, খোল, ময়দা সব রকম পাইল আছে, তাই খেয়ে নিল। আমাদের গরুগুলো এমনি খুব ঠান্ডা, কিন্তু ওষুধের গন্ধ পেলে খেতে চায় না, সেই জন্য এইভাবে করে খাওয়াতে হয় ওদেরকে। দেখো পুরোটাই খেয়ে নিয়েছে। আরেকজনকে দেবো এবার। এদেরকে শুধু ওষুধ খাওয়ানো যায় না, কিন্তু এইভাবে পুরোটাই খেয়ে নিল ওষুধটা। এইভাবে সকাল আর বিকাল 2 টাইম লিভার টনিক খাওয়ানো হয়। আজকে রাতে কৃমির ওষুধ খাওয়াবো, আর কৃমির ওষুধ খাওয়ানো 2 দিন আগে থেকে লিভার টনিকটা খাওয়াই, সকাল আর বিকাল 50 গ্রাম করে 100 গ্রাম সারাদিনে। বিকালে লিভার টনিক খাইয়েছি, সেটা দেখিয়ে দিয়েছি। দুটো গাইকে কৃমির ওষুধ খাওয়াবো। এখন যেহেতু গরমকাল, তাই বিকালে রাত্রেবেলায় কৃমির ওষুধটা খাওয়াই, আর শীতকালে সকালবেলায় কৃমির ওষুধটা খাওয়াই। এক বন্ধু কমেন্টে জানতে চেয়েছিল কিভাবে কৃমির ওষুধটা খাওয়াই দেখানোর জন্য, তাই সেইটা দেখাবো। আমরা এইভাবে কলার ভেতরে করেও খাওয়াই। আমাদের গরুগুলো যেহেতু বড়, তাই 4টে ট্যাবলেট একসাথেই দিয়ে দেবো, আর এই ময়দার মধ্যেও দিই। এই ট্যাবলেটগুলো একটা ট্যাবলেট 1 গ্রাম করে 4 গ্রাম, 4টে ট্যাবলেট আছে 4 গ্রাম। আমরা এইভাবেই কৃমির ওষুধ খাওয়াই।
চারটে গরুকে দেবো। আমাদের গরুগুলো ওষুধ বুঝতে পারলে খেতে চায় না, এইভাবে খাওয়ালে ওরা বুঝতে পারে না, খেয়ে নেয়। আমাদের যেহেতু এগুলো গায়ে দুধ দেয়, তাই এই জেনভেকটা খাওয়ায়। জেনভেকটা খাওয়ালে গাভীন গরুরও কোনো ক্ষতি হয় না, আর দুধ দেওয়ার গরুরও কোনো কিছু হয় না, দুধ ঠিক যেমন তেমনই থাকে। সবাই এইভাবেই কৃমির ওষুধ খাওয়াবে গরুকে, তাহলে কোনো অসুবিধা হবে না, ঠিকঠাকভাবে ওরা খেয়ে নেবে। আর ভিডিওটা কার কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে শেয়ার করো, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো আরও। নমস্কার।